হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু টেক হোস্ট। তো আমরা নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও ইন্টারভিউ এক্সপিরিয়েন্সের। সো আমাদের সঙ্গে আছে শীর্ষেন্দু ব্যানার্জি। ও কারেন্টলি টিসিএস আর কগনিজেন্টে প্লেসড হয়েছে। হ্যাঁ, তো আমার নাম তো শীর্ষেন্দু ব্যানার্জি। আমি কলকাতার গুরু নানক ইনস্টিটিউশন অফ টেকনোলজি এখানে পড়তাম। আমার ডিপার্টমেন্ট ছিল ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আর আমার বাড়ি বেসিক্যালি বর্ধমান। তো যখন ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছিলে বা প্লেসমেন্ট প্রিপারেশন নিচ্ছিলে, কি কি করেছিলে বা কিভাবে প্রিপারেশন নিয়েছিলে? আমি প্লেসমেন্ট প্রিপারেশনের জন্য প্রথমেই যেটা করেছিলাম, আমার যেটা টার্গেট ছিল যে আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনেকগুলো না শিখি, বাট যেন একটা ল্যাঙ্গুয়েজ শিখি আর সেটা যেন শিখি একদম খুব ভালোভাবে যেন শিখতে পারি, যেন ওইটা থেকে ইন্টারভিউতে যে কোনো কোশ্চেন করুক বা যাই দিক সেটা হচ্ছে যেন করতে পারি। তো প্লেসমেন্ট পার্সপেক্টিভে কোন কোন সাবজেক্ট গুলো তোমার মনে হয় ইম্পর্টেন্ট? তাছাড়া আমি যে সাজেস্ট করবো সবাইকে, আমি ডেটা স্ট্রাকচারটা খুব একটা ভালোভাবে আমি রেডি করিনি, জানতাম বাট এতটাও আমি কনফিডেন্স ছিল না যে কনফিডেন্স আমার যাওয়ার মধ্যে ছিল। বাট আর কেউ যদি কোনো কোরে জয়েন করতে চায়, বিশেষ করে যারা ইসিইতে, তাহলে অন্তত পক্ষে একটা কোরের সাবজেক্ট একটুখানি নলেজে থাকা ভালো। অনেক সময় ইন্টারভিউ ভয় খানোর জন্য অনেক কোশ্চেন করে রাখে। তো এই যেমন সিভিতে তোমার কি কি ছিল? সিভিতে তো